2013 অ্যালার্মিংয়ের পরে আজ 2023-এ দাঁড়িয়ে ধসে পড়ছে যোশীমঠ। 600-র বেশি বাড়িতে, এমনকি রাস্তাতেও ধরেছে ফাটল। তার সঙ্গে হোটেলগুলিতেও রয়েছে ফাটলের চিহ্ন। প্রচণ্ড শীতের মধ্যে ঘর ছাড়া হতে হয়েছে বহু মানুষকে। বদ্রীনাথ ধামের প্রবেশদ্বার উত্তরাখণ্ডের প্রাচীন এই ছোট শহর হয়েই ভ্যালি অফ ফ্লাওয়ার্স হেমকুণ্ড সাহিব যেতে হয়। সেই যোশীমঠই এখন বিরাট বিপর্যয়ের মুখে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু যোশীমঠ নয়, হিমালয়ের পাদদেশে অবস্থিত বেশ কয়েকটি শহর ভূমিধসের কারণে আতঙ্কের কেন্দ্রে পরিণত হয়েছে। হঠাৎ কেন হলো এমন? বিশেষজ্ঞরা এই অবস্থার জন্য দায়ী করেছেন সাধারণ মানুষকে। তাদের বক্তব্য, এলাকার ভূতত্ত্বের কথা না ভেবে, পরিবেশের কথা চিন্তা না করে যোশীমঠে পর্যটকদের ভিড় বেড়েছে। তার সঙ্গে তাল মিলিয়ে পাহাড়ের গায়ে নির্মিত হয়েছে হোটেল, বেড়েছে জনসংখ্যা। এর উপর সাম্প্রতিক অতীতে টানা বর্ষা এবং বন্যার কারণে সেখানকার নিচের মাটি অনেকটাই সরে গিয়েছে। এবং 2013-র যে হরপা বান, সেই কুখ্যাত উত্তরাখণ্ডের হরপা বানও এখানে কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। আজ সেই কারণে চরম বিপর্যয়ের মুখে যোশীমঠ দাঁড়িয়ে রয়েছে। আজকের ঘটনা কিন্তু হঠাৎ নয়। অন্তত 20 বছর আগে থেকেই বেশি সময় ধরে সরকারকে যোশীমঠের পরিস্থিতি নিয়ে সতর্ক করে আসা হচ্ছিল। সবই উপেক্ষা করে গেছে তৎকালীন সরকাররা। পরিসংখ্যান জানাচ্ছে, প্রতি বছর উত্তরাখণ্ডে আসেন প্রায় 10 কোটি মানুষ। সেই দিকে লক্ষ্য রেখেই পাহাড়ের গায়ে হোটেল নির্মাণ বেড়েছে। স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সরকার আমল দেয়নি বিশেষজ্ঞদের কথায়। তার উপর জনসংখ্যা বেড়েছে, আরও বেশি ঘিঞ্জি হয়েছে। নৈনিতাল, মুসৌরি সাম্প্রতিক পরিস্থিতির অন্যতম কারণ হিসেবে বিশেষজ্ঞরা মেইন সেন্ট্রাল থ্রাস্টের পুনরায় সক্রিয় হওয়াকেই দায়ী করেছে। যেখানে ভারতীয় প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে চলে গেছে। তারা 2016 সালের একটি রিপোর্টে উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছিল এই শহরের অর্ধেক অংশ তৈরি হয়েছে ভূমিধসে তৈরি হওয়া ধ্বংসাবশেষের ওপর। গবেষণায় দেখা গিয়েছে, নৈনিতালে প্রধানত সেল ও স্লেট সহ চুনা পাথর রয়েছে, যে কারণে এই সব জায়গায় উপরের মাটির শক্তি খুব কম। যোশীমঠের মতো একই অবস্থায় রয়েছে উত্তরকাশী এবং চম্পাওয়া। তাই যোশীমঠের মতো অবস্থা হতে পারে নৈনিতাল, উত্তরকাশী এবং চম্পাওয়াতেও। এছাড়া এইসব এলাকা অত্যন্ত ভূমিকম্প প্রবণ। ভয় এখন ভূমিকম্প না হয়ে যায়। স্থানীয় মানুষদের দাবি, বিগত কয়েক দশক ধরে সরকার ওই এলাকায় পরিকাঠামোগত উন্নয়নে খুব মন দিয়েছেন, আর তার জেরে আখেরে তারা এখানে বিপদ ডেকে এনেছে, যেটাকে উন্নয়নের আড়ালে বিপদ বলা হয়। তাদের কথা অনুযায়ী উন্নয়নের জোয়ারেই যোশীমঠ আজ তলিয়ে যাবার পথে। তার কারণ, উন্নয়ন করতে নাগাড়ে চলেছে বড়সড় নির্মাণ কাজ। একাধার থেকে কাটা পড়েছে গাছ, পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করা থেকে শুরু করে ধাপ কেটে নতুন জনবসতি তৈরি করার কারণে যোশীমঠের মাটি আলগা হয়ে পড়েছে। তার ফলে যা ঘটার সেটাই হয়েছে। আজকের কথা নয়, অন্তত 47 বছর আগে যোশীমঠের এই পরিস্থিতি আঁচ করা হয়েছিল। 1976 সালে মিশ্র কমিটি তাদের রিপোর্টে জানিয়েছিলেন সে কথা। তাদের রিপোর্ট অনুযায়ী এই শহর গড়ে উঠেছে হিমালয়ের ধসপ্রবণ এলাকার উপরে। তারা জানিয়েছিলেন, প্রাকৃতিক ও মানুষের কর্মকাণ্ডের জেরে যোশীমঠের স্থায়িত্ব বড়জোর 100 বছর। তার রিপোর্টে একথাও বলেছিলেন যে হিমালয়ের কোলে থাকে এই শহর 100 বছরের মধ্যেই ধীরে ধীরে মাটির নিচে ধসে যাবে। কিন্তু 100 বছর পর্যন্ত আর অপেক্ষা করতে হলো না। 47 বছরেই পরিস্থিতির জেরে যোশীমঠের অস্তিত্ব থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন আজ তৈরি হয়ে গেল। মিশ্র কমিটি তাদের রিপোর্টে কেবল সতর্কতাই নয়, কিভাবে ধস রোকা যায় সেই পরামর্শও দিয়েছিলেন। তারা জানিয়েছিলেন, ভূমিধস রুখতে বোল্ডার সরানো যাবে না, বড়সড় নির্মাণ কাজ বন্ধ রাখতে হবে, গাছ কাটা চলবে না। কিন্তু তাদের কথা সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে বারংবার। তাদের দেওয়া সতর্কবার্তা উড়িয়ে দিয়ে বাড়ানো হয়েছে শহরের সীমানা, এবং সেটা সমস্ত দলের সরকারই করেছে। দিনের পর দিন দিনে দিনে বেড়েছে ব্যবসা বাণিজ্য এবং জনসংখ্যা। কেবল তাই নয়, পাহাড়ের ধাপ কেটে সুড়ঙ্গ করে তৈরি হয়েছে রাস্তাঘাট, একের পর এক জলাধার এবং জলবিদ্যুৎ প্রকল্প। ফলে প্রাকৃতিক শহর একদিনে নয়,
ধীরে ধীরে পরিণত হয়েছে বাণিজ্যিক শহরে, আর ফাঁপা হয়ে গিয়েছে মাটির তলা। প্রতি বছর বিপুল পরিমাণ পর্যটকের ভার আর বইতে পারছে না এই জোশিমাঠ, হিমালয়ের কোলে ছোট্ট শহরগুলি। তাই এখনই সচেতন না হলে ভবিষ্যতে যে হিমালয়ের কোলে থাকা ঘিঞ্জি পর্যটন কেন্দ্রগুলিতে বিপর্যয়ের মুখোমুখি হবে সে কথা বলাই বাহুল্য, এবং সে কথা বারবার জোশিমঠ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে যাচ্ছে। এবং তাই সতর্কতা অবলম্বন করা উচিত প্রত্যেকটি পাহাড়ি শহরকে, এবং প্রত্যেকটা দলের সরকার তার নিজের অঞ্চলের পাহাড়ি অঞ্চলকে এবার থেকে রক্ষণাবেক্ষণ করা শুরু করলেই হয়তো জোশিমঠের মতন অবস্থা আর কোনো পাহাড়ি শহরের হবে না। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন। লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসছি। অবশ্যই আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকুন এবং সারা পৃথিবীর সমস্ত বিষয়ের ওপর জানতে থাকুন। নমস্কার।